আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা সহস্রধারা 2 ঝর্ণার অভিজ্ঞতা শেয়ার করব। উঁচু উঁচু সবুজ পাহাড় দ্বারা বেষ্টিত প্রকৃতির এক অনন্য সৃষ্টি সহস্রধারা লেক। আর এই লেকের পানির উৎস সহস্রধারা ঝর্ণা। এই ঝর্ণাটি বেশ উঁচু এবং সুন্দর। দেশের অন্যান্য ঝর্ণা থেকে এখানে আসার রাস্তা বেশ সহজ, তাই তো প্রকৃতি প্রেমীরা এখানে ছুটে আসে বারবার। এই ঝর্ণাটি বাংলাদেশের চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে ছোট দারোগার হাট বাজারের কাছে সহস্রধারা সেচ প্রকল্পের ভিতরে এর অবস্থান। তো চলুন আমরা তাহলে মূল ভিডিওতে ফিরে যাই। আমরা ছোট দারোগার হাট বাজার থেকে সিএনজি ভাড়া করে চলে যাচ্ছি সহস্রধারা 2 ঝর্ণার একদম কাছে, সহস্রধারা লেকের কাছে আর কি। সিএনজি ভাড়া রিজার্ভ করলে 70 থেকে 80 টাকা নেবে। সিএনজি সহস্রধারা সেচ প্রকল্পের কাছে নামিয়ে দিবে। সিএনজি থেকে নেমে বাকি পথ হেঁটে যেতে হবে। 5 থেকে 7 মিনিট লাগবে লেকের উপরে উঠে নৌকার কাছে যেতে। সিএনজিতে যেতে যেতেই আমরা প্রকৃতির প্রেমে পড়ে গিয়েছিলাম। চারিদিকে সবুজ পাহাড়, তার মধ্যে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। সব মিলিয়ে পরিবেশটা একদম অন্যরকম ছিল। পাহাড় দেখে আমরা সবাই মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম পাহাড়ের সবুজের দিকে। সেই চোখ জুড়ানো সবুজ মনকে শীতল করে তোলে। পাহাড়ের ভিতর দিয়ে ছোট্ট এই রাস্তা যেন আমাদেরকে নিয়ে চলেছে অজানা এক সৌন্দর্যের দিকে। পাহাড়ের সৌন্দর্য ভালোবাসে না? পাহাড়ের সৌন্দর্য মনকে অস্থির করে তোলে না, এরকম মানুষ খুব কম। পাহাড় সবাই ভালোবাসে। পাহাড়ের সৌন্দর্যটা এরকম যে আপনাকে মুগ্ধ করবেই। সামনে দেখ, পাগল হয়ে যাবে, এগুলো দেখে কিন্তু পাগল হয়ে যাই আমরা। সামনে যাচ্ছে সবসময় বাইক নিয়ে কি করবি? খোয়াছড়া পৌঁছায় গেছি। না সরি, খোয়াছড়া না, তো সহস্রধারা 2। সহস্রধারা 2 অস্থির মনোরম পরিবেশ চারিদিকে। আমরা নেক্সট টাইম বাইক নিয়ে আসবো, এরকম নেক্সট টাইম আমরা বাইক নিয়ে আসবো ভার্সন 2। আচ্ছা, সমস্যা নেই। এটা আমরা ছোট দারোগার বাজার থেকে অটো নিয়ে আসলাম না, জনপ্রতি 20 টাকা ভাড়া। এই ভিডিওটা দেখালি না? হ্যাঁ, আমি যে টিকিট কাটলাম, টিকিট কাটতে হয়, তোকে বলতে হবে না যে ব্লগে রাখতে হবে। হ্যাঁ, আশপাশ এখানে আসলে আপনারা পেয়ে যাবেন টিকিট কাউন্টার। সেখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। নৌকাতে করে ঝর্ণার কাছে নিয়ে যাবে এবং আবার সেই নৌকাতে করে নিয়ে আসবে। তার জন্য খরচ হবে জনপ্রতি 60 টাকা। চল চল চল, হ্যাঁ তুল, নাম। আমাদের নৌকার কাছে চলে আসছি আমরা এখন সবাই নৌকাতে উঠবো এবং এই নৌকাটাই আমাদেরকে ঝর্ণার কাছে গিয়ে নামিয়ে দিবে। আমরা এখন সহস্রধারা 2 ঝর্ণা দেখতে যাচ্ছি। আচ্ছা, তুমি আসা দেখাও। আমরা কি দাঁড়িয়ে থাকবো? না।
সবুজ গালিচায় বিছানো বড় বড় পাহাড়গুলো সত্যি অসাধারণ। যে কারো মন আটকে যাবে এই পাহাড়গুলোর মাঝে। আসলে পাহাড়কে কাছ থেকে আলিঙ্গন করার অনুভূতিটাই আলাদা। অন্যরকম এক তৃপ্তি আপনার মনের ভিতর চলে আসবে। আজকের ওয়েদারটাও আমাদের সাথে সঙ্গ দেওয়ার জন্য ঝিরিঝিরি বৃষ্টি দিয়ে পাহাড়কে ভিজিয়ে তুলছে, আর তার সৌন্দর্য 100 গুণ বেড়ে যাচ্ছে। এই সহস্রধারা লেকটি মূলত সহস্রধারা ঝর্ণার পানিতেই সৃষ্টি হয়েছে। সুন্দর স্বচ্ছ পানির একটা লেক। এই লেকের ভিতর দিয়ে আমরা নৌকায় করে এগিয়ে যাচ্ছি, চারিদিকে সবুজ পাহাড় দিয়ে ঘেরা। এই চূড়াটা দেখে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। ये पार हो जाएगा आगे। अरे उठो तो बाबू, এদিকে আসতে পারতো না, এই স্পিড বোটে না, পানি কম এদিকে। বোট থেকে নেমেই কিছু রাস্তা আছে যেটা বর্ষার কারণে কাদা কাদা হয়ে গেছে। এই রাস্তাটুকু পের হয়ে আমাদেরকে ঝর্ণার কাছে যেতে হবে। খুবই অল্প রাস্তা। বৃষ্টি না হলে শুকনো থাকতো, একটু হালকা ভিজে থাকতো। অবশ্য তাও মাটি লাগলে ভালো আছে। সাথে আমরা গেছিলাম, ওগুলো যে এরকম ছিল, পা দিতেই ভয় লাগছিল। চলে না, পানি একদম নোংরা। মন ভরে গেল। বিদ্যুৎ বিদ্যুৎ ও পানিগুলো দেখে পরিষ্কার হতো। বর্ষাকাল পানি, বর্ষার জন্য কিন্তু পানি বের হয়ে গেছে, নাহলে কিন্তু অনেক পরিষ্কার পানি বাকি। না না না, পানি তো থাকবে। ও প্রকৃতির যত সৌন্দর্য সব এক জায়গাতে। ঝর্ণার শীতল পানিতে আমরা গা ভিজিয়ে নিতে ভুল করলাম না। আমরা বেশ অনেকক্ষণ ঝর্ণার ঠান্ডা পানিতে লাফালাফি করলাম, মজা করলাম। তারপরে প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা পরে আমরা ব্যাক করার জন্য সবাই আস্তে আস্তে করে রওনা দিচ্ছি। ये झरना है, इधर में पानी बहता है। ये पानी आकर इधर बहना, ये इधर चला जाता है, उधर हम लोग आता है जाता है, तो आता है। चलो चलो চল চল। বৃষ্টির বাইরে চলে যাচ্ছে, তো আমি ভিডিও করবো না, শুনে দেখতে। আচ্ছা, আমরা তো চলে যাচ্ছি এই ভিডিও কল।
আইসো পারে আর নাটক কেমন জোরে জোরে পাচ্ছে তাই না? বলতে লেগেছিলাম পার হয়ে গেল এর মধ্যে। কঠিন রাস্তা যেতে হবে, বন্ধুর পথ বন্ধু এখন আরো পিছলা হয়ে গেছে। ব্যাগ দাও ক্ষীর হয়ে গেছে। অনেক মানুষ আসলে কেমন দেখ আমার এই ছিল আমাদের সহস্রধারা 2 ঝর্ণার ভ্রমণ। সবাই আপনারা জানাবেন কেমন লাগলো এবং জায়গাটা আসলেই সুন্দর। চেষ্টা করবেন জায়গাটা ঘুরে যাওয়ার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।